কাঁচা মরিচের যে দাম, খাইলাম না কাঁচা মরিচ, শুকনো মরিচ খাবো, কি সমস্যা? এখন তো আমি হচ্ছে সব কিছু ভেজে খিচুড়ির উপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে সব মিশিয়ে দিব। তাই আবার তোমার কাছে এই খিচুড়ি কেমন লাগে? অনেক মজা, এটা দেখতে আমি খুব সুন্দর। আজকে আমার ল্যাটাপটা খিচুড়িটা রান্না করার জন্য এখানে কি কি নিয়েছি, চাল নিয়েছি আর কয়েক রকম ডাল একসাথে মিক্স করে নিয়েছি। এগুলো একটু ধুয়ে তারপরে কিছুক্ষণ রেখে দিব। আমি এখানে চাল ডালের পরিমাণটা একটু কম নিয়েছি। এটার একটা কারণ আছে, যেহেতু আমি আজকে ঈদের পরে রান্না করব, এটা হচ্ছে আমার স্পেশাল একটা খিচুড়ি। তো এখানে আমি ঈদের দিনে রান্না করা খিচুড়ি ছিল সেটা নিয়েছি, আর একটা জিনিস নিব, এটা হচ্ছে ঈদের দিনে রান্না করা পোলাও। তো এগুলো আমি হচ্ছে যখন রান্না করি একটু আলাদা করে রেখে দিই এই খিচুড়িটার জন্য। আমার স্পেশাল খিচুড়িতে এই জিনিসগুলো না দিলে আমার মনে হয় যে পরিপূর্ণ হয় না। তো ঈদের দিনে রান্না করা পোলাও, ঈদের দিনের খিচুড়ি, এগুলো সব কিছু মিক্সড করে আমি আজকে আবার আরেকটা ল্যাটাপেটা খিচুড়ি রান্না করব। তো এখানে দিয়ে দিয়েছি ঈদের দিনে রান্না করা খিচুড়ি, পোলাও, আর এখন যে যে চালটা ধুয়ে রেখেছিলাম চাল ডাল, এটা এখানে দিয়ে দিব। আর চালটা একটু আমি ভাতের চাল নিয়েছি, একটু মোটা চাল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়িটা বেশি মজা হয়। তো আমার চালটা খুব একটা মোটা না, তারপরে যতটুকু আমি মিনিকেট চাল নিয়েছি, তারপরে একটা খিচুড়ির চাল পাওয়া যায় অনেক মোটা, সেটা দিলে যদি দিতে পারেন তাহলে এটা বেশি মজা হবে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু সবজি। তো আপনারা চাইলে আপনাদের মনের মতো সবজিটি ইউজ করতে পারেন। যেহেতু ঈদের পর আমার ঘরে তেমন একটা সবজি ছিল না, আলু ছিল আর হচ্ছে মিষ্টি লাউ, আর আমি গাছ থেকে 2টা বেগুন পেড়ে নিয়ে আসছি। তো আপনারা পছন্দ মতো সবজি এখানে ইউজ করতে পারবেন। আর শীতের দিন হলে তো কথাই নেই, শীতের দিনে অনেক রকম সবজি পাওয়া যায়, সেগুলো এটার মধ্যে দেওয়া যায়। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে দিব 1 চামচের মতো জিরার গুঁড়া। তো এটা মশলাটার কোনো ফিক্সড পরিমাণ নেই, আপনি পরিমাণ মতো দিবেন। আমি আমার পরিমাণ মতোই দিচ্ছি। তারপরে দিব একটু হলুদ, আর যদি স্পাইসি খেতে চান তাহলে একটু মরিচের গুঁড়াটা বেশি দিবেন, বাট আমি আজকে খুব একটা স্পাইসি করব না, এখানে মরিচের গুঁড়াটা বেশি দিচ্ছি না, এটার কারণ আছে, এখানে আমি আরও কিছু অ্যাড করব তাই। তো এই হচ্ছে মশলা দেওয়ার পরিমাণ শেষ আমার। এখন যে জিনিসটা দিব এটা হচ্ছে ঈদের দিনে রান্না করা কোরবানির গোশত। তো এই খিচুড়িটা আমি মূলত হচ্ছে কোরবানি ঈদের পরে বেশি রান্না করি, কারণ কোরবানি ঈদের গোশতের যে একটা ঘ্রাণ, তো এই জিনিসটা অন্য কোনো মাংসে তো পাওয়া যায় না। তো এই গোস্তটা দিয়ে আমি খিচুড়িটা সবসময় রান্না করার চেষ্টা করি। তো ম্যাক্সিমাম দেখা যায় আমি কোরবানিদের পরেই এটা রান্না করি। তো এই গোস্তগুলো এখন আমি এটার মধ্যে সব দিয়ে দিব। তো গোস্তটা দেওয়া হয়ে গেছে, সব কিছু দেওয়া শেষ আমার। আর এখন দিয়ে দিব সামান্য একটু তেল, কারণ তেলের পরিমাণটা আমি খুব বেশি দিব না, আমি পরে আবার খিচুড়িতে তেল ইউজ করব। তো সব কিছু এখন দেওয়া হয়ে গেছে, এটা আমি চুলায় বসিয়ে এখানে একটু পানি অ্যাড করে দিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিব। খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছি আর পানি অ্যাড করে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা ল্যাটা পেটা খিচুড়ি। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, যেহেতু মাংসের মধ্যে গরম মশলা ছিল তারপর আমি একটু দিয়ে দিলাম। আর এটা এখন আমি ঢেকে দিব। খিচুড়িটা রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, অনবরত নাড়তে চাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এই খিচুড়িটা কিন্তু অনেক নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। আর এখন আমি এখানে দিব একটু পাঁচফোড়ন, এই যে রাঁধুনি পাঁচফোড়নের গুঁড়াটা দিব হালকা। এটা আপনারা যদি কেউ না দিতে চান তাহলেও চলবে, বাট এটা দিলে খিচুড়ির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। এখন আমি দিব একটু আচার। এই আচারটা দেওয়ার পরে খিচুড়িটা যা একটা টেস্ট হয়। খিচুড়িটা এখন আমি বাগার দিব। তো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলাম, আর এখন দিব রসুন কুচি, আর এখানে দিব হচ্ছে কালো জিরা, এখন দেব কয়েকটা শুকনা মরিচ। কাঁচা মরিচের যে দাম, খাইলাম না কাঁচা মরিচ, শুকনা মরিচ খাবো, কি সমস্যা? এখন থেকে শুকনা মরিচ দিয়ে সব রান্না করবো। তো আমি হচ্ছে সব কিছু ভেজে খিচুড়ির উপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে সব মিশিয়ে দিব, মানে বাগারটা দিয়ে দিয়েছি, ওগুলা সব খিচুড়ির উপরে ঢেলে দিয়েছি। তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এটাই হচ্ছে আমার ল্যাটা পেটা খিচুড়ি, এই যে দেখেন একদম ল্যাটা পেটা ভাব, আর দেখেই কিন্তু সেই লাগছে খেতে। আর আমার এই খিচুড়ি একবার যে খায় সে দ্বিতীয়বার খেতে চাবে। এ পর্যন্ত এমন হয় নাই যে
একবার যে খেয়েছে সে সেকেন্ড বার আমার কাছে এটা খেতে চায়নি। আমি আমার খিচুড়ি নিয়েছি আর কিন্তু আচার নিয়ে নিচ্ছি। এটার সাথে খিচুড়ি লেটা পেটা কিছু আচার আর আচারের তেলটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তোমার কাছে এই খিচুড়ি কেমন লাগে? অনেক মজা, এটা দেখলে আনন্দ সুন্দর। খাও। আজকে কেমন হয়েছে?